আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ব্রয়লার মুরগির একটা ডিফারেন্ট রেসিপি তৈরি করে দেখাবো। অনেকে ব্রয়লার মুরগি খেতে পছন্দ করেন না। আমার এই রেসিপিটা ফলো করে তৈরি করলে আশা করছি আপনাদের সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে 1 কেজি ব্রয়লার মুরগি আছে। এবার এতে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ টক দই, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, 1.5 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে সামান্য পরিমাণে জায়ফল জয়ত্রী একসাথে গুঁড়া করা আছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে 2 টুকরা দারুচিনি, 10-12টার মতো গোলমরিচ, 4টা এলাচ, 3টা লং একসাথে গুঁড়া করা আছে। এখান থেকে অর্ধেকটা পরিমাণ আমি এখানে দিচ্ছি, আর অর্ধেকটা পরিমাণ নামানোর আগে দিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেরেস্তা। বেরেস্তাটা হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি। এবার সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে। মাংসটাকে ম্যারিনেট না করলেও হবে, তবে আপনারা চাইলে 30 মিনিটের জন্য ম্যারিনেট করতে পারেন। আমি সরাসরি রান্নায় চলে যাচ্ছি। যে কড়াইয়ে পেঁয়াজ বেরেস্তা তৈরি করেছিলাম, সেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে হালকা ভেজে নিতে হবে। এবার একসাথে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দেখুন পেঁয়াজটা কালার আসতে শুরু করেছে। এ পর্যায়ে মাংসটা দিয়ে দিতে হবে। এবার মাংসটাকে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার মাংসটাকে ঢেকে ঢেকে রান্না করতে হবে যতক্ষণ না মাংস থেকে পানি বের হয়ে আসে, এবং মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, তা না হলে তলায় লেগে যাবে। তো দেখুন মাংস থেকে পানি বের হয়ে এসেছে। এবার ঢাকনা ছাড়াই মাংসটা থেকে পানি একেবারে শুকিয়ে তেল বের হয়ে আসা পর্যন্ত এভাবে নেড়েচেড়ে রান্না করতে হবে। তো দেখুন মাংসটা থেকে পানি পুরোটাই শুকিয়ে গেছে এবং তেল বের হতে শুরু হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। ব্রয়লার মুরগি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই খুব বেশি পানি দেওয়ার দরকার হয় না। আর কষানোতেই অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই 1 কাপ পরিমাণ পানি যথেষ্ট। এবার নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে বলক আসা পর্যন্ত।
তো দেখুন বলক চলে এসেছে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে ঢাকনা ছাড়াই মাংসটাকে রান্না করতে হবে। যখন মাংস থেকে পানি এভাবে শুকিয়ে আসবে তখন দিতে হবে 3টা কাঁচামরিচ, সামান্য পরিমাণে পেঁয়াজ বেরেস্তা, বাকি অর্ধেকটা গরম মশলার গুঁড়া এবং সামান্য পরিমাণে কেওড়া জল। এই ইনগ্রিডিয়েন্টগুলোই কিন্তু এই রেসিপির স্বাদ বাড়িয়ে দেয়, তো চেষ্টা করবেন সবগুলোই দিতে। এবার সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তারপর পরিবেশন করতে হবে। ঢাকনা দেওয়ার ফলে কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালোভাবে বের হয়ে আসবে। তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের ব্রয়লার মুরগির রেসিপি। রেসিপিটা একেবারেই ডিফারেন্ট এবং খেতে অসম্ভব মজার। ব্রয়লার মুরগিতে একটা বাজে গন্ধ থাকে। আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তৈরি করলে আশা করছি কোনো গন্ধই থাকবে না। বাসায় গেস্ট আসলে তাদের সামনে পরিবেশন করতে পারেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।